হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আর আমার এই হাসি হাসি মুখ দেখে তোমরা ভাবছো সকালবেলা ঘুম থেকে উঠে হাসি কী ব্যাপার। আসলে মুডটা একটু ভালো আছে, কারণ এই গরমে ভেপসে গেছিলাম পুরো। এখন ওয়েদারটা ভালোর জন্য মনটাও ভালো আছে। তো যাই হোক, সকালবেলায় অগোছালো ঘর জাস্ট তুড়ি মেরেই কী সুন্দর গুছিয়ে নিলাম। দেখো, আমি কত কাজের, তাই না? যাই হোক, নিজের প্রশংসার করবো না। এরপর করে নিলাম সকালে ব্রেকফাস্ট। আর আজকে ব্রেকফাস্টে ছিল টক দই আর তার সাথে মুসেলি। তো এরপর স্নান পুজো সেরে করে নিলাম দুপুরে লাঞ্চে ছিল এই যে বড়া ভাজা, ফুলকপি আলু ভাজা, আর তার সাথে ছিল বড়া দিয়ে আলু দিয়ে একটা ঝোল, আর তার সাথে গন্ধরাজ লেবু। এই সময় তো গন্ধরাজ লেবু খেতে দারুণ লাগে, উফ কী যে দারুণ গন্ধ। আর তার সাথে ঘরের পাতা টক দই, ঘরের জিনিসের আলাদাই মজা, কি বলো? এরপর তো মনটা আরও ভালো হয়ে গেল এই বৃষ্টির ওয়েদারটা পেয়ে, যা ভালো লাগলো। তো এই বৃষ্টির ওয়েদারে ভালো করে একটা টানা ঘুম দিয়ে তারপর সন্ধেবেলা করে নিলাম চিড়ে ভাজা, বাদাম আর ডালমুট দিয়ে টিফিনটা। তো এরপর রাতে অনেক দিন বাদে ভাত দিয়ে ডিনারটা করে নিলাম। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।